আরে পুলিশ তো ঘুমাচ্ছে, পুলিশের ক্যান্ডি নিয়ে নিবো। ওয়াও, এটা আমি খেয়ে ফেলবো। কিন্তু আমি যদি এমন করে খাই তাহলে তো পুলিশরা নিয়ে পালিয়ে যাবে। আমাকে কিছু একটা করতে হবে। আইডিয়া, এই তো নিচে চলে এসেছি। এবারে প্যাকেটের মধ্যে ক্যান্ডিটা ভরে নিলাম। এবার গরম পানিতে গলাতে দিলাম। এই তো ছাঁচের মধ্যে এই গরম তো ক্যান্ডি গুলো সব ভরে দিব। এই তো এক এক করে সব ক্যান্ডি ভরা হয়ে গেছে। এবার আমি পালিয়ে যাই। হ্যাঁ, আরে আমার ক্যান্ডি কই? নিশ্চয় চোরটা নিয়েছে। এই দেখো ক্যান্ডিটা বের করে নিয়েছি। এবার আমি খাবো। এই চোর, তুই আবার ক্যান্ডি নিয়েছিস? না, তোর কাছে নেই, ওইদিকে যাই। দেখলে তো পুলিশ কেমন বোকা বানালাম। তোমরা একটা লাইক করে দিও।